হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব না, সেটা একটা চিকেনের রেসিপি। সেটা বড় থেকে ছোট সবাই খেতে পারবে। হ্যাঁ, তবে লঙ্কাটা কিন্তু একটু বুঝে সুঝে দেবে। আমি যেরমভাবে করছি, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে আর আমরা তিনজন একদম নর্মাল ঝালই খাই, সো লঙ্কাটা একটু বুঝে দিও। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্নাটা পুরো সর্ষের তেলে করছি। আর একটার মতন পেঁয়াজ নিয়েছি ফ্রেন্ডস। যেরমভাবে আমরা আমাদের বাড়িতে যতজন আছে, আমরা তিনজন আছি, সেই মাপ অনুযায়ী করছি। আর স্টু যেহেতু করছি না ফ্রেন্ডস, খুবই হালকা ঝোল বলতে পারো, তাই একটু জলের পরিমাণটা আমরা বেশি নিয়েছি। তো এখানে দেখো ফার্স্টে পেঁয়াজটা আমি একটু নেড়ে নেবো যাতে পেঁয়াজের গন্ধটা না বেরোয়। এরপর যেটা আমি দেবো ফ্রেন্ডস, সেটা হলো আদা বাটা আর রসুন বাটা। আর কাঁচা লঙ্কা কিন্তু আমি এখানে দুটো দিয়েছি ফ্রেন্ডস, কিন্তু আমি চিড়ে দিইনি, তার কারণ একটাই ঝাল হয়ে যেতে পারে। হ্যাঁ, পরে আমরা হয়তো জিনিসটাকে চিড়ে দিতে পারি, কিন্তু বাচ্চার ঝোলটা কিন্তু তুলে নেবে, ঠিক আছে? তারপর কিন্তু তোমরা লঙ্কা চিড়ে দাও বা গোলমরিচের গুঁড়ো দাও, সব বয়সী বাচ্চারা কিন্তু খেতে পারবে। আমি বলবো 1-1.5 বছর থেকে তোমরা তোমাদের বাচ্চাদের কিন্তু এই চিকেন স্টুটা দিতে পারো। ভীষণ হেলদি, যেহেতু পেঁপে গরমকালে ভীষণ পেট ঠান্ডার আগে গাজর দিতে পারো। কারোর যদি ভীষণ পটির সমস্যাতে থেকে থাকে, তাকে কাঁচকলা দিতে পারো। নুনটা কিন্তু কষার সময় ফ্রেন্ডস একটু দিয়ে দিও, আর যদি মনে করো হলুদ দেবে তাহলে একটু দিতে পারো অল্প করে। জলটা কিন্তু সবসময় উষ্ণ গরম দেবে ফ্রেন্ডস, যখনই কোনো জিনিস তোমরা রান্না করবে না, টেস্টটা কিন্তু ভালো আসে। তো আমি দেখো এবার আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঢাকনা দিয়ে দেবো, দিয়ে 10 থেকে 15 মিনিট ফোটাবো। ব্যাস, আমার রেডি হেলদি চিকেন স্টু। এটা তোমরা তোমাদের বাচ্চা বড় ফ্যামিলির প্রত্যেকে তোমরা খেতে পারো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না কিন্তু।